ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নুডলসের পকোড়া। প্রথমে আমি একটি পাত্রে জল চাপিয়েছি। জলটা এমনভাবে দিতে হবে যাতে আমি এখানে 1 প্যাকেট নুডলস দিয়েছি, পুরো জলটা নুডলসের গায়ে হয়ে যায়। জলটা আমি আর ঝরাবো না। এগুলো লাগছে ধনে পাতা কুচি, ক্যাপসিকামটা দিয়েছি গার্নিশের জন্য, পেঁয়াজ কুচি, আদা কুচি, গোলমরিচ, কাঁচা লঙ্কা কুচি, লবণ। আর এটাকে খুব ভালো করে আমি চটকে নেবো। আর এরপর আমি সর্বশেষে এটাকে যেটা দেবো, বেকিং পাউডার। ডিমটা আমি একটি পাত্রে ফেটিয়ে নিচ্ছি। এটার মধ্যে নুন দেবেন না, যেহেতু উপকরণগুলোর মধ্যে আমার নুন দেওয়া আছে, এর মধ্যে আর নুন দেবো না। নুন, আদা, পেঁয়াজটা খুব ভালো করে চটকে নেবো, কারণ নুডলসটা দেওয়া যাবে না। নুডলসটা দিয়ে চটকালে নুডলসটা ভেঙে যাবে। এটা খুব ভালো করে আপনার মজিয়ে নিতে হবে। যতক্ষণ চটকাবেন এটা একদম গাটা ঝিমিয়ে যাবে, যেহেতু লবণ দেওয়া আছে। এটা মিক্সিতে দেবেন না, মিক্সি দিলে এটা ফেনা হয়ে পুরো পেস্ট হয়ে যাবে। এটা যাতে একটু দানা দানা থাকে, মুখে পড়ে, তাহলে ভালো লাগবে। আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করলাম, আপনারা চিনি নাও দিতে পারেন। 1/2 চামচ মতন আমি সয়া সস দিলাম, পরিমাণটা অল্প দিলাম, যেহেতু আমি একটা ম্যাগি দিয়ে এটা করছি। আপনারা পরিমাণ মতো জিনিসটা দেবেন। যদি 3-4টে করতে চান সেইভাবে আন্দাজ মতো দেবেন। আমি তেল ঢেলে নিলাম, যেহেতু ডিপ ফ্রাই হবে একটু পরিমাণে বেশি দিলাম। ডিম দিলাম। ডিমটা আগে পুরোটা দেবেন না, জিনিসটা পাতলা যাতে না হয়, মেখে দেখবেন ডিমটা। আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। মেখে আপনি দেখবেন আঠা আঠা হয়েছে কিনা, ডিমটা সেইভাবে গুঁজে দেবেন। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখবেন, যেহেতু ম্যাগিটা দিয়ে আমি একদমই নাড়াচাড়া করবো না, ম্যাগিটা ভেঙে যাবে। এবার আমি এর সাথে ম্যাগিটা অ্যাড করছি। আর একটু জিরে আমি ভেজে রেখেছিলাম, সরি আপনাদের আগের কিছু বলতে ভুলে গেছিলাম। আমি একটু জিরে ভাজা রেখেছিলাম, এর সাথে অ্যাড করবো। এর মধ্যে আমি পুরো 1 চামচ জিরে অ্যাড করলাম। আপনি যদি 2 প্যাকেট ম্যাগির করেন তাহলে 2 চামচ জিরে দেবেন, যেহেতু আমি এটা 1 চামচ দিয়েছি। আমি আগেই চাপিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো বড়া থেকে পকোড়াগুলো হয়ে গেছে। হ্যাঁ, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। এটা খুব কড়া করা হবে না, যেহেতু এর মধ্যে ম্যাগিটা দেওয়া আছে। ম্যাগিটাতে একটু জল জাতীয় জিনিস।
ফ্রেন্ডস, আমার এটা হয়ে এসছে। আমি এবার এটা সার্ভিং বলে একটু সাজিয়ে দেবো। পুরো ডিমটা ফাটিয়েছিলাম, আমার পুরো ডিমটা লাগেনি, তাই ডিমটা আমি নষ্ট না করে একটা ছোট্ট অমলেটের মতো করে আমি গার্নিশ করে দিই। আমি উপর থেকে একটু ম্যাগি মশলা ছিটিয়ে দিলাম। বাচ্চারা দেখবেন এই সুস্বাদু খাবারটা খেতে খুব ভালোবাসবে। আপনারা এটা বাচ্চাদের টিফিনেও করে দিতে পারেন। উপর থেকে আমি একটু ম্যাগি মশলা ছিটিয়ে দিলাম।